শ্রীজাতের কবিতা আমার পছন্দ, কিছু কিছু কবিতা তো ভীষণই পছন্দ। আমি শ্রীজাতের কবিতাই পড়বো, কয়েকটা শ্রীজাতের কবিতা সমগ্র থেকে খানিকটা যতটুকু পড়া সম্ভব হয়। আবার সাদা কালো মেঘ, ছাই ছাই মেঘ, আকাশ ভর্তি মরে যাওয়া মন, পথের দুধারে বড় বড় বাড়ি, মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। সাদা কালো আর ছাই ছাই মেঘ ছাউনির মতো চারিদিক থেকে আগলে রেখেছে কিছু পাখি, রাস্তায় ভাঙা রোদ খুঁটে খায়। ওরাও পালাবে যখন হাওয়ায় মন খারাপের গল্প ছড়াবে, একটু পরেই অদ্ভুত ভাবে এসব ভিজিয়ে আবার নামবে বৃষ্টি। বৃষ্টির সময় এটা নয়, কিন্তু তবু ওই কবিতার শেষের লাইনে যেহেতু বৃষ্টি নামবে আছে, একটু একটু বোধ হয় মেঘলা হয়ে আছে চতুর্দিকে, তাই এটা পড়লাম। যত রোদ, যত রোদ তোমার পাড়ায় আঁধারের খোলস ছড়াই, তাদের আজ ছুটির বিকেলে তোমারও মাথার দিকে লেগেছে ময়ূর পালক। আহা কি শান্ত আলো, তোমার ওই বর্ম চিরে খেয়ালো আমার জিরেতে। নিচে দূর পলাকা বসত আধারের হিসেব কষে, মেখে মেখে ধাক্কা খোলে এমন বৃষ্টিতে লোক চা বানায়, আড্ডা মারে, এদিক ওদিক বারেক তাকায়। আমরাও বৃষ্টিতে রোজ ভিজে হই শান্ত, কে হারায় সাহস বাড়ায় আমাদের মেঘগুলো, আর যত রোদ সব তোমার পাড়ায়। সবই প্রায় বর্ষার কবিতা, তো বর্ষা আসছে আসছে তো আসবে। তো বর্ষা যাকে ডেকেছে আজ আরো কালো করে এলো, তোমরা যাকে বলেছো আকাশ, পাখিদের মৃত্যু মনে পড়ে, বর্ষা যাকে ডেকেছে সন্ত্রাস। ছোট ছোট কবিতা, একলা এক ছাতা, হাজার ফোঁটায় বৃষ্টি ঘেরা একটা মোটে সড়ক বাতি, 116 চাঁদকি রাতে আর তোমারা কান্ধে কাতিল, এক পৃথিবী মেঘ জমত এক পাহাড়ের সন্ধে হলে, নবীন কিশোর মাঝ বয়সে ভুবন ডাঙার মাঠ পেরোলে, তেমন কিছুই যায় না দেখা, ঝিম ধরা চোখ হিমকু আশা, গুলজারের বয়স হলো কিংবদন্তি আড্ডি আসা, আগেই ছিল ভালো, তুমি আমার পাড়ায় আসতে যেতে, এক একলি ছাত্রী মেজে আধে আধে ভিকিরা হেতে। খুব মজার কবিতা, আমার খুব ভাল লাগে এই কবিতাটা, সুন্দর। এলোমেলোই পড়ছি, জুন মাসের কবিতা। যদি জুন মাসের কবিতা পড়ি তাহলে মনে হয় বৃষ্টি চলে আসবে, দেখা যাক। এলো মেঘ এলো বৃষ্টি, এ হৃদয় থেকে ও মনে টানানো ব্রিজ ঠিক, ভিজে যাবে দেখো বর্ষায়, দিনে চারবার চান হবে কম খরচায়। ভেজা বাস, ভেজা পার্ক স্ট্রিট, মেঘে মেঘে আমিও তোমাকে আবার আঁকছি, ছোট চুল ছাটা ছন্দ, সব জুন সবে ঝিরঝির, তোমাকে ছাড়াই ভিজে ভিজে বাড়ি ফিরছি, তুমি ঘরে নাকি রাস্তায়, আসছে বছর দুজনেই ভিজব আজ তাই, এত মেঘ এত বৃষ্টি, জল দিয়ে চোখে দাগ করে নেব, তোমার সঙ্গে ভাগ করে নেব, মাঝ খাম্বাস ফুলঝুরি
আগাথা ক্রিস্টি। বাহ, খুব সুন্দর। ভোজ। শ্রাবণ পোড়ানো সন্ধে জোনাকি মেরেছে 10 লাখ, মজুতে রেখেছে বন্ধু মোমবাতি আর মশলা। ভয় দেখিয়ে একদিন সস্তা বাঘের খুশবু, ফ্রিজে তুলে রাখা আড্ডা মুখে তুলে দেব 2 উজবুক। প্রেমের গল্প 3টে, চরিত্র 4-5 জন, ডানা কাটা 2টো চিন্তা, একটা খোয়ালো রাজ্য। কিছুই হবে না উদ্ধার, আকাশে নিচু দোষ দেই, ভিজেছে আমার জামার মধ্যে ঢেকে ঢুকে রাখা সব বস্তি। বাবা, ভারী সুন্দর। ঘুম। তোমাকে এক ঘর দেখতে, আমি সেই ঘরের ভেতর, উল্টো খাই পাল্টা খাই, হাসি কান্না নাচা গানা সহ তোমার অপেক্ষা করি। তুমি এসে রান্না শেষ করে আমাকে খাওয়াতে বসবে খুশি মাছ ডিমের বিরহ। তোমার অদ্ভুত গলা 3খানা রবীন্দ্রসঙ্গীত ছড়াবে DDT, যেন কম পাওয়ারের আলো জেলে জোর শোয়া শুই হবে। আদরের তেজে আমি চিত, এতদিনে ঘর পেল, ঘুম পেল লাত্থি খাওয়া ছেলে। কিন্তু ওই ঘুমই কাল, 200 বছরের লম্বা ঘুমে টিমটিমে আকাশের নিচে এক ঘর জল, গলা জল তুমি হাওয়া, ঘুম ভাঙছে মিষ্কালো বৃষ্টির মরশুমে, পৃথিবী বাসিন্দাহীন বিষাক্ত সাপের মতো একে বেঁকে জল কাটছে ছোট বড় অগণতির শিকল। এই বৃষ্টি হচ্ছে, আমি তোমায় হারাচ্ছি বসে বসে, আজ তো যাদবপুর অথচ অনেকে যেন দূর। মাপছ তো খরগোশের বাঁচা মরা, অথচ তুলছ যেন ফুল, যখন ট্রেনে করে ছাড়ছে কিছুতেই তোমার কাছে পৌঁছানো যাবে না, আর পৌঁছালেও তুমি চিনে উঠতে নাও পারো আমাকে। বৃষ্টি কুয়াশার মধ্যে এসব সম্পর্ক ধাঁধা ভাসিয়ে দিয়েছি, নিজের টেবিলে বসে সন্ধেবেলা ঝুঁকে পড়ে এমনি হঠাৎ, যেমনি আমি হঠাৎ, না না এটা সৃজা তো লেখেন, এটা আমিই বলছি, এমনি যেমনি হঠাৎ এই মুহূর্তে আমি বসেছি তেমনি, আর কিছু নাই। খুশি পাশে পাশে জল মুছে ঢুকছে ঘরে, মনের খুশি তাই কেমন করে, দেয়ালে ঠেস দিয়ে রেখেছে ছাতা, মেঝের খুশি তাই আসন পাতা, গেয়েছে গুনগুন ছেড়েছে শাড়ি, আমার খুশি আমি কি করে ছাড়ি, জড়িয়ে আছি আছি কামড়ে তাকে ছাড়ব বলে, মেঘ যদি আমায় আবার ডাকে। বিকেলে অঙ্ক কষে বেরপাড়ায় বিখ্যাত যে ছোট টিপ ফর্সা গরণ, দুপুরে খাবারের পরে মিঠে ঘুম ছাদের ঘরে, সেই তার বর্ষা বরণ, আকাশে নামতা ভেজা অঙ্কের মন্দ রেজাল শরীরের ছন্দ ভাঙে, অকারণ চশমা চোখে বেপাড়ার ব্যস্ত লোকে সেজেছে অন্ধ কাঙাল, আর যার প্রেম ভেঙে যায় আকাশের নামতা ভেজায়, তার কি ভরসা মরণ, সে অন্য স্বাদের ভেঙেছে সেই সুবাদে, সারাদিন ভিজেছে ছাদে, সেই তো তার বর্ষা বরণ। কবিতাটার নাম বলার দরকার ছিল, বর্ষা বরণ। এবার আর নাম নেই, নামহীন কবিতার 1-2 অকাল বৈশাখী, সেখান থেকে পড়ছি। মৃত প্রেম, প্রেমিক প্রেমিকারাও কাহিনী জীবিত, পৃথিবী বিশ্রাম নিচ্ছে, এতদিন তার কথা কেউ ভাবেনি তো, তাই সে একাই ভাবছে, তার চিন্তা বরফের মতো ঝরে ঝরে পড়ছে, কলক্ষ বছর টানা এই তুষার ঝরে, শেষ হলো জ্ঞান শেষ হলো বিক্রি বার্তা, বরফের নিচে পড়ে মারা গেল কত সেলসম্যান, জানার ইচ্ছে বেঁচে থাকলো, ফের প্রাণ ফিরে এলে এই গল্প লোককে বলো, আস্তে আস্তে হিম সারছে মাটি দুলে উঠছে,
ওই যে পৃথিবী আবার শুরু হলো। আচ্ছা কাটাকুটি খেলবে? এই যে ক্রস দিলাম একখানা, তুমিও চালাকি করে উদাসীন গোল্লা আঁকলে, সহজ হয়ে গেল লাইন টানা, পরপর তিনখানা গোল্লা একটা ঢেড়া, ব্যাস খেলা শেষ। ওরা কি শিক কাবাব, নাকি সেতু দিয়ে জোড়া তিনটা মহাদেশ, অথবা ব্রহ্মাণ্ড তিনটে সময়ের দণ্ড দিয়ে একসাথে গাথা? ওসব কিছু না, ওরা তিনজন জীবন, একটা ঘটনায় গাচ্ছে বিধাতা, একটা আমি, একটা তুমি, আর একটা সে। এ কি, এ তো ডুবে যাচ্ছি, উবে যাচ্ছি, হেরে যাচ্ছি যে, নিজেকে ঝাঁকাচ্ছি, বলছি 30 পেরিয়ে এই আজগুবি খেলা, তাই তা কি সমীচীন? আঙুল ব্লেডের ধারে কেটে যায়, সমুদ্রের ধারে কাটে দিন। আমার আর আছেটা কি? গান শোনা দুপুর, তুমি তো কত না রাস্তা, মেঘ, মানুষ, মন খারাপ, দূর। এখন কি করছো তবে? ঝিরি ঝিরি হাওয়া দিচ্ছে নারকল গাছের, হোটেলের পর্দা টেনে শুয়ে থাকা অর্কুচদের, তারপর ভিলে পার্লে চলে যাও, কত শত অবাক সম্ভার, বাবা মার জন্য কোনো হাত হাত ঘড়ি, তোমাদের কুর্তা সালোয়ার, ফিরতে ফিরতে সন্ধে হয়ে যায়, উল্টো পাল্টা ঘুরতে থাকি, তোমার ফেরবার কোনো জায়গা নেই এই কলকাতায়। 10 মাস আগে আমি ছিলাম এই শহরে, রাস্তাঘাট, ফ্লাইওভার, বাজারে মুখস্থ করেছি সব, যাতে পরে মনে পড়তে পারে। প্রেমে পড়ে আমি হেবি খুশি, কবিতায় কুচি, ধুর কাব্যের নিকুচি, ছন্দ ফন্দ উড়ে যাক, বাইপাসে হেরেছি বাস, শরীরে হাওয়ায় খুনসুটি, পায়ে হু হু চাকা ঘুরছে, মাথায় ইঞ্জিন, আমি অ্যাক্সিডেন্ট করব বলে ছুটি, কালো মেঘে পথ ছাড়াই, ভয়ে ওড়াউড়ি করছে ট্রিমেন্ডাস পাখি, 110 কিলোমিটার বেগে ঝড় ছুটে আসছে, তার মাঝখানে কাজল পড়া আঁখি। সে নাকি সমস্ত কিছু লন্ড ভণ্ড করে দেবে, উপরে নেবে কারখানা খামার, টিভিতে বলেছে কাল, ঘর বাহারি করো না কো, ওদিকে আমরা যাহা যারা তাহারা তারা, কেন না আমি তো খুব অল্প লইয়া থাকি, তার ভেতরে আসো যদি, কি উপায়ে বাঁচাবো বলো হে বান্ধবী, অকাল বৈশাখী। চিৎপটাং ছিঁড়ে যাচ্ছে, আচ্ছা বেশ বেঁধে দিচ্ছি, তার অন্তত পারিশ্রমিক হিসাবে শোনাও কিছু তোমার গিটার, দুপুর কাটানো সুর, এলোমেলো টুংটাং উদাস, নাই বা মনে থাকলো কোনো গান, একটা সুর ধরো, গরম নিঃশ্বাস উঠুক পড়ুক, একটু ভুল হোক তোমার, আমি তাই বসে দেখি, মামুলি দুপুর তো একটাই, চাইলে কেউ সান্ত্বনা দিতে পারে নাকি, বিকেলে যে যার মতো ধুলো পা মিলিয়ে ছড়িয়ে যাবে আস্তে আস্তে, ছেড়ে আসবে জ্বর, কেবল আমার চোখে কিছু সুর বিঁধে থাকবে, তোমার আঙুলেই মেজর। আর ভাবছি যে আর পড়বো না, কিন্তু তবুও খানিকটা যে একেবারে মানে পড়ার লোভ সামলাতে পারছি তা না, এটা প্রায় হয়, ভাবি খানিকটা পড়বো, অল্প একটু পড়বো, আসলে পড়ে ফেলি অনেক, সেটা একটা অসুবিধাও বটে। কবিতা ছোট, এটা পড়ে ফেলি, দেহে নয়, দেহে নয়, দেহ থেকে দূরে রাখা ছিল আমার পৃথিবী, যত খুঁটি যত খুশি কেটেছে ছিঁড়েছে ছলনার বুদ্ধিজীবী, কেটে ছিঁড়ে দেখো রক্ত জল, তাতে ভাসছে মাংস খণ্ড দ্বীপ, জাহাজ ডুবির গন্ধ নেই, আহা বুদ্ধির তারিফ, সন্ধে এসে বসেছে পেছনে, ছায়া আরো লম্বা হতে চায়, তাহলে ছায়াই তাকে খাবে, রাত নামলে ক্ষুধা ছলনাই।
তারপরও আকাশ চাঁদোয়া নিচে নেমে আসবে ভেঙে চুরে, রাখা ছিল আমার পৃথিবী, দেহ নয়, দেহ থেকে অনেকে দূরে, তবু ছাদ খোলা কেউ নেই, শুয়ে আছে ঘরে, কিছুটা আকাশ খোলা, কিছুটা বাজি ঘরে, পড়ে আছে চোখ ঠোঁট নাক কান মাথা। এবার আসুক কেউ চাঁদুয়া টঙ্কাক, শুয়ে দেখি কত লোক উঠেছে শিখরে, তাদেরও আকাশ যাবে আর বাজি ঘরে। তোমার চেহারা জানো, কতটুকু চিনি, হারিয়েছি মানুষ তবু কুকুর পুষিনি, না আর নয়, আজের পর্যন্ত এই লোভটা সামলাতে হবে, লোভ না সামলালে সারা রাত হয়ে যাবে। আমার পড়তে ভীষণ ভালো লাগে কবিতা, আমি ভীষণ কবিতা ভালোবাসি। আমি আজকে বুকটকে নয়, আমার ফেসবুকে আসলে পড়েছি, আমি অবশ্যই এটা বুকটকে শেয়ার দিয়ে দেব, কিন্তু ইচ্ছে করেই আমি আজকে ফেসবুকে পড়েছি। আমার জন্য দুটোই প্রায় কাছাকাছি, কারণ আমি বেশিরভাগ সময় বুকটকে থাকি, তো আমার মনে হয় যে বুকটক ফেসবুক দুটো আমার কাছে একাকার। আজকে শেষ করছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।